চুজ করো কোনটা রিয়েল আর কোনটা কেক। নাম্বার 3, এটা রিয়েল নাকি কেক? এটা কেক ছিল, যারা বলতে পেরেছো তারা লাইক করে দাও। নাম্বার 2, এবার এটা রিয়েল নাকি কেক? এটাও কেক ছিল, যারা বলতে পেরেছো তারা সাবস্ক্রাইব করে দাও। নাম্বার 1, এটা রিয়েল নাকি কেক? এটাও কেক ছিল, যারা মুসলিম তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে 1 লিখো।